হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল দ্য বং ট্রাভেলার। আজকে আমি আবার একটা রাইডে যাচ্ছি হিউম্যান রাইডার্সের সাথে। তো আজকে আমি যেখানে যাচ্ছি সেটা জায়গাটার নাম হচ্ছে ওরগ্রাম ফরেস্ট। তো আজকে আমি প্রচণ্ড এক্সাইটেড জাস্ট বিকজ আজকে মানে অনেক দিন বাদে আমি আমার প্রথম রাইডে এরকম এক্সপিরিয়েন্স করেছিলাম যে প্রায় মানে 40 জনের কাছাকাছি একটা রাইডে আমরা গেছিলাম। তো সুপার মজা হয়েছিল ওখানে। তো আজকে আবারও আমি সেরকম একটা ভিডিও নিয়ে আসছি যেখানে প্রায় 40 জনের মতো মেম্বার আমরা একসাথে রাইড করব আজকে। তো আমি তো প্রচণ্ড এক্সাইটেড, তাই জন্যে আপনাদেরকেও দেখানোর জন্য আমি সেটা মানে যতটা পারবো দেখানোর চেষ্টা করব। সেটা আমি গতকাল সরস্বতী পুজো ছিল, সেই জন্য আপনি দেখতে পাচ্ছেন পিছনে যে লাইটস বা আমার সামনে একটা প্যান্ডেল আছে। তো সবাইকে জানাতে চাই সরস্বতী পুজোর শুভেচ্ছা আর অভিনন্দন। আজকের রাইডটা স্টার্ট করা যাক আজকে, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি যাদবপুর থানাগায় চলে এসেছি যেখানে আমরা মিট করি। তো এখানে চলে এসেছি, তো প্রতিবারের মতো এবারেও আমার লেট। তো দেখা যাক। হ্যাঁ, 5টা টাইম ছিল, তো 5টাই বাজে, তো প্রায় 5টা বাজে। 5টা বাজে এখন বাজলো। ঘড়িটা অফ আছে, ঘড়িটা অন করতে। হ্যাঁ, 5টা 12। মুখে কত বড় বড় বাতেলা, কত বড় বড় বাতেলা। ওকে বন্ধুরা, আমরা এখন আছি সেকেন্ড ব্রিজে। তো এখান দিয়ে এবার আমরা যাব হচ্ছে ওরগ্রামের দিকে। তো আমাদের ফার্স্ট স্টপ হচ্ছে ডানকুনি, সেকেন্ড স্টপ হচ্ছে গুরাপ, থার্ড স্টপ হচ্ছে বর্ধমান, আর ফোর্থ হচ্ছে ওরগ্রাম। দেখতে থাকুন, আবার আপনাদের সাথে যখন বাইক চালাতে চালাতে কথা বলতে পারবো। এখন তো সব হচ্ছে প্রায় বন্ধুরা, দেখা হচ্ছে আবার আপনার সাথে রাস্তা। বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি সেকেন্ড ব্রিজ থেকে। তো আমরা যাচ্ছি আমাদের প্রথম গন্তব্যস্থল ডানকুনির দিকে। ওখানেই আমাদের নর্থের টিমটা আমাদের জন্য ওয়েট করছে, তো সেদিকেই আমরা যাচ্ছি। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমার সামনে যাচ্ছে শুভ্রদা, আর সামনে সূর্যটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগছে। আর আশা করি আমাদের নর্থের টিমটা ওখানে চলে এসছে, নয়তো আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে ওখানে। আর প্রায় বলা যায় যে 50 জনের মতো আজকে আমরা রাইড করছি, মানে রাইডার বলা যায় 40 জনের কাছাকাছি, আর রাইডার পিলিয়ান সব মিলিয়ে প্রায় 50 জনের কাছাকাছি। পুরোটাই দেখানোর আপনাদের চেষ্টা করব যতটা দেখাতে পারি। তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি ডানকুনি থেকে। ওখানের ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারলাম না, কারণ আমার ক্যামেরার কিছু সমস্যার দৌরান আমি ওখানে ভিডিওটা রেকর্ড করতে পারিনি। তো ওখানে যেটা হয়েছে আমি আপনাদের মুখেই বলে দিচ্ছি। ওখানে আমরা চা খেয়েছি, মজা করেছি। ওখানে ভিডিওটা রেকর্ড করতে পারলে খুবই ভালো হতো, কিন্তু আমার ক্যামেরার কিছু সমস্যার দৌরান আমি ওটা রেকর্ড করতে পারলাম না। আর ওখানে একটা ছোট ব্রিফিং টাইপের হয়েছে। সেখানে ঠিক হয়েছে যে আমাদের টিমটা দুটো ভাগে ভাগ হয়ে যাবে। প্রথম টিমকে লিড করছে হচ্ছে সোহানদাকে সাপোর্ট দিচ্ছে হচ্ছে বাসুদা আর শুভ্রদা, আর টেলে আছে হচ্ছে চঞ্চলদা। আর আমি আছি সেকেন্ড টিমে। তো সেই সেকেন্ড টিমকে লিড করছে হচ্ছে অনিদা, আর অনিদাকে সাপোর্ট দিচ্ছে প্রভাতদা, আর একদম টেলে আছে হচ্ছে জিয়াদা। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমরা চলেছি আমাদের ওরগ্রাম ফরেস্টের দিকে। তো দেখা যাক কত দূর কী হয়। বন্ধুরা, এখন বাজে প্রায় 9:40, আর আমরা এখানে একটা জায়গায় এসেছি। এখানে আমাদের সেকেন্ড মানে মিট, যেখানে তারপর এখানে আমাদের আরও কিছু মেম্বার অ্যাড হয়েছে, তো দেখাচ্ছি আপনাদের সেটা। তো একটু আমরা লেটে চলছি। তো যার ভিডিও চলছে, এখানে চঞ্চলদা ভিডিও বানাচ্ছে, এখানে সুভাদ্দার ভিডিও চলছে, যার মতো ভিডিও বানাচ্ছে এখানে। তারপর এবার তো আমরা ডেস্টিনেশনের দিকে আমরা, তো মাঝখানে কোথাও খাওয়া দাওয়া হবে, তো সেখানেই গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখানে দেখানোর মতো কিছু নেই। এখানে আমরা আমাদের দুটো ওই বন্ধু দাদা, তাদেরকে পিক করবো এখান থেকে নিয়ে আমরা বেরিয়ে যাবো। Many months later.
বন্ধুরা এখানে সাবজেক্ট ক্লাস বেরিয়ে গেছে, আর এখানে আবার মজার জিনিস দেখাচ্ছি আপনাদের। প্রায় সবাই এখানে বেরিয়ে গেছে, আর কয়েকজন আছি আমরা এখানে। আজকে এখানে খাওয়া দাওয়া চলছে। আমরা এখানে আপাতত এসেছি, মানে টিফিন করবো। এখন প্রায় বাজে কটা, 10টা 15। 10টা 15 মতো বাজে এখন। আমরা এখন ল্যাংচানগর, তো ল্যাংচানগরে ল্যাংচা খেতে ঢুকবো এবার। ধরুন ল্যাংচানগরে ল্যাংচা খেতে ঢুকছি। তো আসছে আমাদের বাকি আরও সবাই আসছে এখানে। বন্ধুরা আমরা আছি এখন শক্তিগড়ে। তো এখানে খেলাম দিলাম, তারপর তো ল্যাংচা দেখালাম আপনাদের। আর এখন আমরা যেটা দেখালাম আপনাদের, যে আমরা আছি এখন ল্যাংচা নগরে। ল্যাংচা নগর জায়গাটার নাম। তো দেখুন এবার কত বাইকে। আমাদের বাইক। এখান থেকে এত দূর Many months later. One eternity later. তো বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা আমাদের লোকেশানে চলে এসেছি, যেটা হচ্ছে ওরগ্রাম ফরেস্ট। তো দেখতে পাচ্ছেন সবাই সবার মতো এখানে এসে টায়ার্ড, কেউ ছবি তুলছে, কেউ বসে আছে, যে যেরকমভাবে প্রকৃতিকে এক্সপ্লোর করার চেষ্টা করছে। কেউ ছবির মাধ্যমে সেটাকে ধরে রাখার চেষ্টা করছে, কেউ এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিচ্ছে, কারণ এতখানি গাড়ি চালিয়ে আসা হয়েছে আমাদের। তো যে যেরকমভাবে এই টাইমটাকে স্পেন্ড করার চেষ্টা করছে, এই কোয়ালিটি টাইমটাকে। তো আমরা একটু এগিয়ে যাই। দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজে সবুজ, আর সামনেও চলছে ছবি তোলার কারসাজি। তো আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর। আপনারা যদি এখানে কোনো দিন আসতে চান, তাহলে এখানে আপনারা আসতে পারেন। জায়গাটা প্রচণ্ড সুন্দর। আমি হয়তো আপনাদের ভিডিওতে অতটা ভালোভাবে দেখাতে পারছি না। তো জায়গাটা প্রচণ্ড সুন্দর। আমার মুখের কথায় আপনি হয়তো কতটা আমি এক্সাইটেড সেটা হয়তো বুঝতে পারছেন। তো জাস্ট কিছুই বলবো না, জায়গাটা আপনারা একবার ভিজিট করুন, তারপর আপনি
দেখতে পাবেন যে জায়গাটা কতটা সুন্দর। তো বন্ধুরা, আমরা ওরগ্রাম ফরেস্টে ওর গ্রামের মধ্যে আছি। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে গ্রামের বাসিন্দাদের হাতে আমরা একটা করে গাছ তুলে দেওয়ার চেষ্টা করছি। এটা হিউম্যান রাইটসের তরফ থেকে আমাদের নতুন একটা প্রচেষ্টা, যেটা হচ্ছে সেভ নেচার সেভ ট্রিজ। তো আপনারা যেমনটা জানেন যে সময়ের সাথে সাথে আমাদের এই পৃথিবীতে যেমন গাছের সংখ্যা কমে যাচ্ছে, সেটা ইন দ্যাট ফিউচার বা এখনই হয়তো আমাদের জন্য এটা খুবই ডেঞ্জারাস ব্যাপার। তো সেই জন্যেই আমাদের তরফ থেকে এটা একটা ছোট্ট প্রয়াস যে আমরা যেখানেই যাব, এর পথ দিয়ে আমরা যেখানেই রাইডে যাই না কেন, তো ওখানে আমরা যতটা পারি ওখানে গাছ পোঁতার চেষ্টা করব। তো যেমনটা দেখতে পাচ্ছেন যে এখন দুপুর হয়ে গেছে, এখন দুপুর হয়ে যাওয়ার দৌড়ান আমরা তো গাছটা পুঁততে পারছি না। তো সেই জন্য আমরা গ্রামবাসীদের হাতে গাছটা তুলে দিচ্ছি, যাতে ওরা পোঁতে, ওরা বড় করে জিনিসটাকে। তো আমরা পুঁতি, ওরা পুঁতুক, জিনিসটা সেম। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রত্যেকটা মেম্বার গ্রামবাসীদের হাতে একটা একটা করে গাছ তুলে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারাও এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারেন, আপনারাও কিছু লোকের হাতে গাছ তুলে দিতে পারেন বা আপনারাও পুঁততে পারেন গাছগুলো। তো এটা করে দেখুন, সেটা আপনার নিজের মন থেকেও ভালো লাগবে, আর এটা আপনাদের জন্যও ভালো, আমাদের জন্যও ভালো, সবার জন্য ভালো, এই পৃথিবীর জন্য ভালো এই জিনিসটা। তো করে দেখুন, লোককে বলুন এই জিনিসটা করতে, কারণ এটার কোনো ক্ষতি নেই, তাই শুধু লাভ আর লাভ। আপনি যদি মনে করেন যে আপনিও এরকম আমাদের সাথে সোশ্যাল ওয়ার্ক করতে ইচ্ছুক, তাহলে আপনি আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন। আপনিও আমাদের একটা পার্ট হয়ে উঠতে পারেন হিউম্যান রাইটসের। আর আপনি যদি মনে করেন যে আপনি রাইড করতে ইচ্ছুক, আপনি রাইডও করতে পারেন আমাদের সাথে। আর আমাদের গ্রুপে একটা করে ফটোগ্রাফি কন্টেস্ট হয় প্রত্যেক মাসে। আপনি যদি ভালো ছবি তুলতে পছন্দ করেন, তাহলে আমাদের ফটোগ্রাফি কন্টেস্টে আপনি নিজের ছবি দিতে পারেন। প্রত্যেক মাসে এই কন্টেস্টটা হয়, আর আপনি হয়তো নিজের ফটো দিয়ে ওখানে পার্টিসিপেট করলেন, আপনিও জিতে যেতে পারেন কিছু আকর্ষণীয় উপহার। তো বন্ধুরা, আবার আমাদের রওনা শুরু। তো বন্ধুরা, ওরগ্রাম দেখালাম আপনাদের, খুবই সুন্দর জায়গা। তো আমরা এখন বাড়ির পথে। তো ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য, আর আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্ট করে নিশ্চয়ই যাবেন। আর যদি কিছু আমার ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সেটাও আপনি কমেন্ট করে আমাকে জানাবেন। আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।